হচ্ছে আমার পাখিদের বসার প্লেস। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন একটা লাইনে 1 2 3 4 5 6টা পাখি বসেছে। এই যে আরেকটা পাখি আলাদা বসেছে। আর এই যে মা পাখিটাকে আমি আজকে আলাদা করে দিয়েছি, ও একাই আছে, কারণ অলরেডি একটা ডিম দেওয়ার সম্ভাবনা আছে। আমি ওকে আলাদা করে বাবা পাখিটাকে এবার আমি নিচে এনেছি, কারণ খাঁচাটা ছোট, বাবা পাখিটা একটু ঘুরুক। এই হচ্ছে আমার রাতের পাখিদের বসার চিত্র। ভালো